এই শুন, বল শুনছি। হেসে উড়িয়ে দিবি না তো? আরে বাবা, বলবি পারবি? প্রমিস করে বল, হাসবি না? জানিস, মাঝে মাঝে আমার একটা কিছুই হতে ইচ্ছে করে। কি হতে ইচ্ছে করে? ধর, আকাশ যেমন লক্ষ লক্ষ তারা, সূর্য, চাঁদ সবাইকে আঁকড়ে রাখে বুকে, আমার আকাশের মতো হতে ইচ্ছে করে। কিন্তু সেই আকাশে অমাবস্যার কালিমাটাকে চাঁদকে কুশলি করে ভিতরে। তবে সাগর হব, আমি গিয়েছি সাগর তীরে, মুগ্ধ হয়েছি তার বিশালতা দেখে। কি উদার হৃদয় তার, যখন সূর্য ওঠে কামচি উড়ে যায় ক্লান্ত পাখায় ভর করে। ইস, কি অপরূপী লাগে তখন। তুই অবশ্বাস দেখিস কখনো? তারা কত নির্মম ভাবে ভাসিয়ে নেয় সব গৃহিণীর আত্মনাদে সখী পৃথিবী ও কালে। আমি তার বিপদ স্বরূপ দেখেছি। চাঁদের স্বরূপ যদি হই, তাতেও কলঙ্ক আছে চিরশত্রু তার অমাবস্যার সাথে। স্নিগ্ধ হিমের বাতাস হবে তবে, সে যে বাঁচিয়ে রাখে প্রতি নিঃশ্বাসে। ঝড়ের বাসে ভাঙে সত্য মানুষের। আচ্ছা, তুই পাখিটাকে শোনালি, ভোর দেখেছিলি কখনো? কিংবা গায়ের ছোট নদীতে ছেঁড়া পালের নৌকো, স্থির কোনো ছেলের জলে হেজনের ফুল, যেন বিছিয়ে রাখা রঙিন পাটি, অথবা গায়ের কোনো চঞ্চল কিশোরী, যেন দেয়ালে টাঙানো বিমুদ্র দৌলচিত্র। তবে আমি তাই হব, মেঘে ঢাকা সোনালি ভোর। ছোট নদীতে ছেঁড়া পালের নৌকা না হয়, হিজুরের ভুল হয়ে থাকবো ঝিলে। চঞ্চল সরল কিশোরী হব তবে, নামবো তার মতো ঝিলের জলে, তুলে আনবো শাপলা শালুক। কিন্তু তার আছে সুন্দর একটা মন, আছে ভালোবাসা। আমারও তো একটা মন আছে, কিন্তু কারো ভালোবাসা যে নেই। আছে, তোর বুকেও আছে ভালোবাসা। কই, কখনো তো বুঝিনি আমি। তোর কিছু বুঝতে হবে না, এই যেমন আছিস আমার আত্মার কাছে, আর চল চল করে বাঁচতে